সো আমি আর আমার এই যে ছোট ভাই পিয়াল আমরা দুইজন আসছি আজকে কার ওয়াশে। সো অটোমেটিক কার ওয়াশ হচ্ছে। কার ওয়াশে আসছি আমরা। পিয়াল একটু ভয় পাই, তাই না পিয়াল? আমরা এখানে কাজ করি, কার ওয়াশ করি, আমেরিকায় আছে। সো এখানে পিয়াল একটু ভয় পাই কার ওয়াশকে, কারণ এটা অটোমেটিক, এই যে অটোমেটিক কার ওয়াশ চলতেছে। আমি খুব ভয় পাই। সো কিছুক্ষণের মধ্যে শুরু হবে। খেলা শুরু হবে। It's coming, it's coming, পিয়াল, it's coming, it's coming, it's coming, it's coming. কিরে ভূত থামস। চলেন চলেন চলেন, ভাগি ভাগি, ডোর তো ক্লোজ, বাইরে বি কেমনে? ভাঙান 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 তাতে করে। ওয়াও, কোন দিক দিয়ে কি বাইরে হয়? এ চলেন ভাগি। Coming, coming, yeah! এই সেই, right? সেই স্নোটা সব যাবে কেন মায়ের লগে? হ্যাঁ, মায়ের সাথে স্নো সব চলে যাবে। মোছামুছি করতে হবে, এটা ভালো। Wow, colorful, another one. আপনার এটা কত টাকা মেম্বারশিপ? I don't know. না, এটা হচ্ছে $30 per month, and you can do once in a day. থামলো কেন? স্লোলি স্লোলি কাজ করতেছে এরা। নাকি সাবান দিচ্ছে, আরেকটা সাবান দিচ্ছে। আর ঘষে কি দিয়ে তাহলে? টাচলেস, মানে গাড়িতে দাগ পড়বে না, এই জন্য আমি এখানে আসি। তো তাহলে ঘষবে না কিছু? না, টাচলেস। তাহলে কি হলো? তাইলে তো আপনার গাড়ি পরিষ্কারই হবে না, ময়লা থাকলে বেশি। আপনার গোসল করে হেই, করলেন? এখন দেখবি ব্লোয়ার আসবে। হোয়াট ইজ দ্যাট? কি রে ভাই? করে দিছে রে। আজকে দেখি অনেক কিছু লাগাইতেছে, ঘটনা কি? কোনে আর আগের বার এবার জামি আসছি, ব্যাপারটা বুঝতে হবে। আমি তো জানি। Coming beyond, বাইরে বি কেমনে? চলেন চলেন ভাগি ভাগি। Yeah, it's coming, it's coming. ওইটা কি রে?
এই মান্থে হয়ে গেল ইয়া চলুন চলুন চলুন